আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মিদুস ফিউশন ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি আজকে স্বাগত জানাচ্ছি। আই এম ভেরি সরি, হাসান ভাইয়ের ফার্স্ট প্রাইজ দেখাইতে পারলাম না আমি। আজকে আমরা ভ্যালুয়েবল লফটে আসছি হাসান ভাইয়ের কবুতর দেখাইতে। তো হাসান ভাইয়ের কবুতরগুলা কিছু বাইরে ছাড়া আছে। তো আজকে অনেকগুলা কবুতরই ভাই ভিডিও করছে, যার কারণে আমি ভিডিও করি নাই। তো আজকে এখন লাস্ট একটা কবুতরের ভিডিও আমি দেখাবো আপনাদেরকে, যেটা হাসান ভাই রিসেন্ট টাইম পারচেস করছে। কোথা থেকে? এটা হলো আলকান্দারি অকশন থেকে। রিং নাম্বারটা দেখান। এটা হলো পিটার ভেনেস্টার। পিটার ভেনেস্তার কবুতর। কবুতরটা দেখতে অসাধারণ, চমৎকার। এটা কি কবুতর আছে ভাই? এটা ব্লিজার্ড কিং কিটেলের নাতিন বা নাতনি। এ যাবৎ অনলি ওয়ান বাংলাদেশে নাকি? এ যাবৎ অনলি ওয়ান ব্লিজার কিং কিটেল, যেটা পরবর্তী সেনসেশন। কিটেলের পরে পরবর্তী সেনসেশন ব্যান্ডের বাল্কের কবুতর ব্লিজার কিং কিটেল। এটা এখনো অ্যাডাল্ট হয় নাই মনে হয় না ফুললি। এটা মাত্র অ্যাডাল্ট হয়েছে, সেটা দেখছো। ব্লিজার পিটার কিং পিটার কিটেল ভেনেস্টার ইয়া করা, ব্যালেন্সটা খুব সুন্দর। খালি লড়াই, অনেক ছটফটা। লড়াই কারণ হইলো কি এই আছে, অনেক ছটফটা। ছটফটা। এই কারণে এটা অনেকক্ষণ হাতে রেখা বসে আনতে হইব। চমৎকার কবুতর। আচ্ছা হাসান ভাই, একটা কথা মনে আছে আপনার? কি ভাই? এই যে কবুতরটা ধরেন, ওইভাবে ধরেন। গ্রিজেলি যে আনতে হবে এমন না, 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 কবুতর দরকার ভালো যে গ্রিনিশাই। এই জায়গাটা কি জানি একটা কি জানি একজন বলছিল, এই জায়গাটা থাকলে, এরকম থাকলে খুব ভালো ব্রিডার। এটা ইয়া বলে, আমাদের মোস্তাক ভাই বলে না? মোস্তাক ভাই না, ওই ইব্রাহিম ভাই বইলা গেছিল যে, মনে নাই? খায়াবের ছাদে। আমার মনে নেই, আমি আসছিলাম। আপনি আছিলেন ছাদে? ও মানে এই লাগাম ফাটা হইলে, হ্যাঁ, এই জায়গাটা একটু আর সাদা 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 ইয়া থাকলে, আর এই যে এই জায়গা থেকে লাগামটা থাকলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগামটা ইম্পর্টেন্ট। আর এটা কিন্তু এরকম হবে ভবিষ্যতে, এটা মানে না। এটা তো এখনো মাত্র 1 বছর হয়নি, ইয়ং বার্ড তো, এই কারণে বোঝায় না। মনে হয় খুব ভালো কবুতর হবে প্রবাবলি মাদি। মামা আবার এটার পিছে পাইছেন না, ব্লিজার কিং কিটেলের পিছে। কারণ এক পিসি তো কি আর বাঁচবো, বেশি আইলে বাঁচবো। আমার মনে হয় না বাংলাদেশে বেশি আসবো। না, অনেক এক্সপেন্সিভ। এটা মনে হয় ফ্ল্যান্ডার্স কালেকশনের কাছে আছে এখন না, ব্লিজার কিং কিটেলটা। আমি এটা একটু কমে পাইছি, ইয়ার থেকে নিছি। ওই যে পিটার ভেনেস্ট্রার কাছে ছেলে মেয়ে আছে, ও ব্রিড করছে, ওর থেকে নিছি। আর গ্রিজেল হইলে একটু দাম বেশি দিত, যেহেতু গ্রিজেল না। না, গ্রিজেল কবুতর অলরেডি এখন অনেক দামি চলতেছে। হোয়াইট গ্রিজের এখন হাইপ চলতেছে একটা। ওটা হাইপ, ওটা আর কিছু না। আমার একজনে বলে যে আমি গোল্ড গ্রিজ কেন কিনবো, যে ফার্স্ট ন্যাশনাল এসকেবিডিবি হয়েছে, আমি কেন নেব? ভাই হোয়াইট গ্রিজ, আপনি একটু ইতিহাসটা বলেন। আমার কাছে দুইটা গ্র্যান্ড ডটার আসছিল। আরো 2 বছর আগে ব্র্যান্ডে হাসান ভাইকে বলছে, তুমি আমার ছেলে। হ্যাঁ না, ব্র্যান্ডে না, ভ্যানক দিছে। মানে তুমি আমার ছেলের বয়সী, তোমার এই কয়টা কবুতর দেই, মাগনা দামে দিছে। 300 ইউরো কইরা। হ্যাঁ, 300 ইউরো করে গোল্ড গ্রিজের গ্র্যান্ড ডটার দিছিল দুইটা। 94 93 রিং নাম্বার। নেক্সট সিস্টেম আপনারা ভিডিও করে অনেক ভালো বলছিলেন, ওই যে চোখটা দেখান। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ চোখ। হয়তো বা আমাদের পুরান ভিডিওতে আপনারা পেতে পারেন ওইটা। আমার কাছে তিনটা না 4টা বাচ্চা আছে, 2 মাদি 2 বোনেরই। একটা রেস করছি, সেই রেজাল্ট, 3টা রেজাল্ট করছে এবারে। তো হাসান ভাই গোল্ড গ্রিজও আনছিল, কিন্তু আসলে মইরা গেছে। আমার কপাল খারাপ, আমার কিছু কবুতর মারা যায়। অনেক এই জন্য এখন একটু না, এখন আবার ইয়াং কবুতর কিনতেছি, তখন আবার একটু বয়স্ক কবুতর, ওগুলো তখন 2019-এর ছিল। হ্যাঁ হ্যাঁ, তো আর কি দোয়া করেন যাতে এটা দিয়ে কিছু একটা প্রুফ করতে পারি। ব্লিজার কিং কিটেল মানে এই পর্যন্ত, আমার ভিডিও করা পর্যন্ত বাংলাদেশে প্রথম। এবং আজকে যদি কেউ কিনে, ওইটাও প্রথম হবে না, কারণ এটা প্রথম বাংলাদেশে আইসা পড়ছে অলরেডি। চোখটা খুব ভালো গ্রিনিশ আই আছে একটু। হ্যাঁ হ্যাঁ, হালকা গ্রিনিশ গ্রিনিশ আছে। গ্রিনিশ ভাই ভাবটা খুব ইম্পর্টেন্ট। গ্রিনিশ চোখের কবুতর খুব কম হয়। এবার দেখলাম যে কিং আর্চার না কি জানি হয়েছে একটা নতুন করে, ব্যান্ডেন বুলকের নতুন সেন্সেশন। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কিং আর্চারেরও গ্রিনিশ আই, খুবই এক্সক্লুসিভ। তবে কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে। আশিক ভাই একটু ধরেন কবুতরটা, ধরে 2-4টা কথা বলেন।
ব্লিজার্ড কুইন, ব্লিজার্ড কিং নাকি আবার? এটা জানি না, শরীফাও হইতে পারে। শরীফ LGBT থেকে শরীফা, শরীফ থেকে শরীফা। পেডিগ্রিতে লেখা আছে নামটাও ছাড়লো না। শরীফা। এখন যদি শরীফ হয়ে যায় তাহলে তো কিছু শরীফ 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 শিওর। হ্যাঁ, এই কবুতরটা জাতের দিক দিয়ে একটা ব্লিজার কিং কিটেল, কিন্তু সে মনে মনে নিজেকে মনে করে সে একটা দোবাজ কবুতর। নাতি নাতি বা নাতি। হ্যাঁ, তো আশিক ভাই কিছু বলেন কবুতরটা সম্বন্ধে। কবুতরটা ভালো, মানে কিটেল কবুতর আর কি। কিটেলের যে বৈশিষ্ট্য আছে ওই জাতের বৈশিষ্ট্যর মধ্যে আছে। ওর মাথা, চোখ, শেপ। মাদি হইলে এক্সিলেন্ট। তবে আমার কাছে মনে হচ্ছে কবুতরটা নর হোক মাদি হোক যাই হোক, মাঝখানে না হোক। আবার আপনি একজন ব্র্যাকের কর্মী হয়ে এটা বলতে পারলেন। কবুতরটা ভালো, মাশাআল্লাহ। আশিক ভাই তো ব্র্যাক। এলজিবিটি। ভালো কবুতর, মাশাআল্লাহ। তো হাসান ভাই একটু ভিডিওটা ধরেন, আমি একটু কবুতর ধরি। একটু ধরেন। অবশ্যই ক্যামেরা না এসে পারলাম না। আমার ভিডিও হবে আর আমি ক্যামেরা আসবো না, এটা হইতে পারে না। ফার্স্ট টাইম এবার ব্লিজার্ড কিং কিটেল ইন বাংলাদেশ। একটা কবুতর শুধু আপনি ব্যালেন্স দেখলেন, এই যে এখন ব্যালেন্স দেখেন, এতক্ষণ হাতে রাখার পর এতক্ষণ তো ব্যালেন্সটা ও এতক্ষণ কাম হয়নি আর কি। ঠিক আছে। একটা কবুতর শুধু ব্যালেন্স দেখলেন আর চোখ দেখলেন আর অন্য কিছু দেখলেন না, তাহলে তো হইলো না। সাথে সাথে তার ভেনমন দেখতে হবে, কিলমন দেখতে হবে, এই জায়গাটার এইটা বাসটা বেলুন আছে কিনা এগুলোও দেখতে হবে। সবই আপনাদের শিখিয়ে দিতেছি আস্তে আস্তে। আপনারা অনেক কিছু শিখছেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ ইন ফিউচারে আরও অনেক কিছু শিখতে পারবেন। তার জন্য অবশ্যই ফলো দিতে হবে পেজটাকে এবং সাবস্ক্রাইব করতে হবে ইউটিউবে। আর কিছুই না, আমি ধরলাম আমি লাকি, আই এম লাকি। আমি গোয়েট গ্রিজের ছেলে ধরছি, না ছেলে ধরছি, গোয়েট ব্রিজের ছেলে ধরছি। কোথায়? এই সে ব্যাংককে। কার কাছে আছে? জুবে? না না, আরেকজনের কাছে আছে। জুবের কাছেও আছে, কিন্তু এটা ধরি নাই। ছেলে ছেলে মেয়ে আছে, দুটোটাই আছে গোয়েট ব্রিজের। ভাই ভাই, আর আপনার ঘরে তো নাতি ধরছি, আমি লাকি। আর আপনার ঘরে 90 বছর মেয়ে ধরছি। তারপরে আজকে ধরলাম কি, ড্যানিয়েলের মেয়ে। ও মাই গড, চরম সুপার একটা কবুতর। হাসান ভাইয়ের ভিডিওতে পেয়ে যাবেন ড্যানিয়েলের ভিডিওটা। আর আজকে ব্লিজার কিং কিটেল ধরলাম। আশা করি ইন ফিউচারে আমাদের ঘরে এরকম একটা ব্লিজার কিং কিটেল আসবে, আশাবাদী। তো গ্রিজেল হইলে আরো ভালো হবে ইনশাআল্লাহ। না, গ্রিজেলের প্রতি আমার কোনো নাই, অ্যাট্রাকশন নাই। কবুতর ভালো হইতে হইব, এটা যে গ্রিজেল না, তারপরেও কবুতর হিসাবে সে অনেক ভালো। মাত্র শিপমেন্ট হয়ে আসছে, ইনশাল্লাহ সবাই দোয়া করেন যাতে থেকে ভালো কিছু ফিডব্যাক পাই, রেজাল্ট করে। শেপটাও খুব সুন্দর মাশাল্লাহ। আর কবাই কবুতর দেখে দেখে মাশাল্লাহ বলবেন, কারণ চোখের নজর হলো সবচেয়ে খারাপ নজর। উঠকে নাই পাতিলে, মানুষকে নাই কবরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।